গরু না আমি আশাবাদী নাটোরের মধ্যে থেকে যে যে কয়টা খাসি ইলি আমার মনে সেরা খাসি হওয়ার কথা আমার জানা মতে যারা নেই তাদের জন্য দোয়া থাকবে এখান থেকে ভালো কিছু সম্ভব আসসালামু আলাইকুম। আসসালাম। শহীদুল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। দর্শক চলে আসছে কিন্তু নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের শহীদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর শহীদুল ভাই কিন্তু বিশেষ করে বাণিজ্যিক খামার উপযোগী চমৎকার সব কালেকশনগুলো করে থাকেন। তো শহীদুল ভাই আজকে কোন কোন জাতেরগুলো দেখাবেন? আজকে আপনার শিরোহী দেখাবো, তোতাপুরি দেখাবো, বিটল দেখাবো, খাসি দেখাবো। তবে যা দেখাবো প্রত্যেকটাই কোসের এবং হাই কোসের। তবে খাসি আছে কিন্তু দুটো আকর্ষণীয় খাসি। খাসি আছে যারা 26 সালের জন্য খাসি কালেকশন করছেন দুটো বড় খাসি হবে, একটা ছোট খাসি হবে। সব দেখবেন ছাগল দেখাবো। একজন ক্রেতা আমি মনে করি যে আপনার খামারে সরাসরি যদি আসে এসে এখান থেকে কিন্তু বেছে নেওয়ার সুযোগ থাকছে, যেহেতু অনেক ছাগল থাকে আপনার কাছে। হ্যাঁ, এখান থেকে ইনশাআল্লাহ একজন ক্রেতা যদি আসে জল থেকে 10-20 পিস বেছে নেবে। ইনশাআল্লাহ কোনো টেনশন আসবে, আসে দেখে শুনে বেছে নেবে। এটা সবচেয়ে ভালো হয়। খামার করতে লাগলে তার কিন্তু অনেক কিছু অভিজ্ঞতা থাকতে হবে। আপনার টাকা আছে তো আপনার সেই সম্পর্কে ধারণা নাই, ধারণা নিতে হবে, শিখতে হবে যে আমি ছাগল পুষবো, কেমন করে পুষবো, লালন পালনের ধারণা নিয়ে তারপরে এই সেক্টরে আসতে হবে ভাই। আর আপনার টাকা যা আছে আপনার কোনো ধারণা নাই, এই সেক্টরে আসবেন, আসে কোনো যত্ন পাবে না, বাসস্থান ভালো নাই, আপনার অভিজ্ঞতা নাই, তাহলে এই সেক্টরে লস হবে ভাই। ছাগল ভেড়া এগুলো কিন্তু লালন পালন করে আসছে কিন্তু প্রাচীনকাল থেকে। যদি এই সেক্টরে লসই হতো তাহলে কেউ কিন্তু পালন করতো না। যাদের ধারণা আছে তারা কিন্তু ডেভেলপ হচ্ছে, খামার উৎপাদন করছে এবং ডেভেলপ হচ্ছে। আর যাদের ধারণা নাই তারা লক্ষ লক্ষ টাকা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রচুর খামার হচ্ছে বাংলাদেশে। যদি এই সেক্টরে লসই হতো তাহলে কি কেউ খামার করতো? কেউ কিন্তু আমাদের হাতে কোনো অনেক খামার তৈরি করতে আছে ইনশাআল্লাহ। শহীদুল ভাই নির্দ্বিধায় ভরসা করে আসবেন, দাওয়াত থাকলো খামারে আসবেন, খামার পরিদর্শন করবেন, দেখে শুনে 10টা দেখে 5টা নেবেন। জি, চলুন ছাগলগুলো দেখি এবং দর্শকদের দেখি। জি ভাইজান। প্রথমেই ধরেছেন চমৎকার কালারফুল একটি ছাগল। জি ভাইজান। মাশাআল্লাহ, কান পান ফিটনেস কিন্তু খুবই চমৎকার, হাড়ে মোটা। জি। এটা কোন জাতের ভাই? এটা শিরোহির সঙ্গে বিটলের ক্রস ভাই। শিরোহী বিটল মিক্স। বয়সটা কেমন চলছে? এটা আপনার 4 দাঁত বয়স। 4 দাঁত। জি। 30 ইঞ্চি হাইট। একবার বাচ্চা দিয়েছে? একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় মতন প্রেগন্যান্ট। কতদিন চলছে? আপনার 1.5 মাস প্লাস। পাটা 100 দেয়া? পাটা 100% আপনার শিরোহী পাটা দেওয়া আছে ভাই। তো ফিটনেস কিন্তু খুবই সুন্দর এবং দুধের রেকর্ড এগুলো যথেষ্ট ভালো। জি ভাইজান, এই যে দেখা দেন খুব সুন্দর, খুবই চমৎকার। তার দুধ কমে গেছে ভাই, বুঝলেন? পেগমেন্ট তো দুধ কমে গেছে। এর দামটা কেমন চাচ্ছেন? 15,500 টাকা। 15,500। যারাই ছাগল সংগ্রহ করছে অবশ্যই দেখতে হবে কান কেমন, পাঁচটা কেমন, গলা কম্বল আছে, বডি ফিটনেস, হাড়ে মোটা কি, বডি ফিটনেস, কালারটা কেমন, হাইটটা কেমন। যদি দেখে নেন তাহলে কিন্তু আপনার ঠকার কোনো সম্ভাবনা নেই, সেক্ষেত্রে ভালো জিনিসটাই কিন্তু আপনি পাবেন। অনেকে মনে করেন যে আসলে বেশি দাম চাচ্ছে, বেশি দামটা কার উপরে হয় সেটা আপনাকে জানতে হবে। আজকে ছাগলগুলো কেয়ারিং খরচ বিকাশ খরচ ইনশাআল্লাহ সব আমি দিয়ে দেবো, প্রত্যেকটার ক্ষেত্রেই কেয়ারিং খরচ এবং বিকাশ খরচ যা লাগে এভরিথিং সব আমি দিয়ে দেবো। পাশাপাশি প্রত্যেকটা ছাগল কীটনাশক প্রিপেয়ার ডোজ কমপ্লিট করানো আছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছে, একবার বাচ্চাদের দ্বিতীয়বার কিন্তু প্রেগন্যান্ট এবং 30 ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারে। গোল্ডেন কালার, যেটা আপনার বিটলের ভাই, বুঝলেন? বিটল ক্রস। জি জি। বয়সটা কেমন চলছে এটা? 2 দাঁত ছিল, 3 দাঁত হচ্ছে। একবার বাচ্চা দিয়েছে? একবারই বাচ্চা দিয়েছে ভাই। 30 প্লাস হাইট, দ্বিতীয়বারের মতন প্রেগন্যান্ট হয়েছে। আপনার এটা আপনার 1.5 মাস প্লাস 2 মাস আশেপাশে। পাটা তো 100 দেয়া? পাটা 100% বিটল পাটা দেওয়া আছে। কানটা অনেক সুন্দর, বুঝলেন? ফিটনেস, হাড়ে মোটা, এই যে গলা কম্বল, পাঁচটা সুন্দর সিং পিছনে, ঠিকঠাক আছে। তলাটা দেখাই দেন, এটা কিন্তু রানিং জিনিস। হ্যাঁ, আপনার 2 বেলা 1 লিটার খানিক, 2 বেলা মিলে 1 লিটার দুধ আসবে। দুটো মানে ক্লিয়ার। যে এর দামটা কেমন চাচ্ছেন? এটা আপনার 16,500। 16,500। যে দর্শক যারা ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 31-এর কাছাকাছি হাইট, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগন্যান্ট এবং চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারে। আর একটা ধবধবা সাদা কালার। জি ভাইজান, জি জি, অনেক সাদা, অনেক সুন্দর। কানটা কিন্তু খুবই চমৎকার ভাই, ওষার কান। এটা কোন জাতের ভাই? এটা যমুনাপাড়ি ভাইজান। যমুনাপাড়ি। জি, এত পিওর সাদা পাওয়া যায় না। আপনার কিছুটা কালচে কালার ইয়া হয়, কিন্তু এটা ধবধবে সাদা, বুঝলেন? 28 ইঞ্চি হাইট। এই সম্পর্কে যারা ধারণা আছে তারাই নেবে, এটা কিন্তু শখের জিনিস। যমুনাপাড়ি জাতের ছাগল দুধের জন্য ভালো, সব দিক দিয়ে ভালো। মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটা? দেখাই দেবো আমি। এই দেখি 4 দাঁত বয়স। হ্যাঁ, একবার বাচ্চা দিয়েছে? হ্যাঁ, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার মতো নিয়েছে। জি। আপনার মোটামুটি 1 মাস 7-8 দিন চলছে। 1 মাস 7-8 দিন। জি জি। ফিটনেস, হাড়ে মোটা। যারা সাদা ছাগল চয়েস করি তারাই নেবে ভাই। এই যে একটা আর একটু বাড়বে ভাই? অবশ্যই বাড়বে। এর দামটা কেমন আছে? সেটা ভাই 13,500। বাচ্চার চেয়ে কম দাম। যেরকম আমার যেরকম কানেক্ট করে এরকম আমি দিয়েও যাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগন্যান্ট এবং 28 ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারে, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। খুব চমৎকার কালারফুল ছাগল ভাই।
হ্যাঁ ভাই, খুব মাশাআল্লাহ, সুন্দর। ফিটনেস কিন্তু হাতির মতো। জি জি জি। এটা কোন জাতের? এটা ওই যে আপনার মাক্কি চীনা জাতের, বুঝলেন? এই যে 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে ভাই। 31 প্লাস, 32 এর কাছাকাছি হাইট, পাগুলো মোটামুটি, হাড়ে মোটা এবং দুধের ছাগল। হ্যাঁ, এটা বাচ্চা দেওয়া ছাগল ভাই, রানিং ছাগল। একবার বাচ্চা দিয়েছে? হ্যাঁ, একবার বাচ্চা দ্বিতীয় মতন গাভিন হয়েছে। এখন কত চলছে? এটা আপনি 2 মাস প্লাস হয়ে গেছে ভাই। 100% বিটল পাটাতে বিটিং করানো আছে। মাশাআল্লাহ, দুধ কমে গেছে, এখন দুধ বেশি নাই। ক্লিয়ার কিন্তু দুটো বানি ক্লিয়ার। এর দামটা কেমন চাচ্ছেন? এটা ভাই চাইলে 25-26 চাওয়া, এটা 23,500 পড়বে। 23,500। অনেক বড় ছাগল, অনেক সুন্দর ছাগল। দেখেন কত সুন্দর, মাথার থেকে এই পর্যন্ত কত লম্বা। দুই সাইডটা সেম। হ্যাঁ, দেখাই একটু। এই দেখেন, দুই সাইড সেম এবং এই যে গলা কম্বল। হ্যাঁ, সব দিক দিয়ে। প্রিয় দর্শক, যারা মাক্কি চীনা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শহীদুল ভাই, ভাইজান, আর একটা বিশাল ছাগল। জি ভাইজান। মাশাআল্লাহ, কান পাঁচ ফিটনেস কিন্তু দেখার মতো। জি ভাইজান। এটা কোন জাতের ভাই? এটা আপনার বিটলের ক্রস ভাই, হাই ক্রস। হ্যাঁ জি। কানটা কিন্তু ওষার। বয়সে কেমন চলছে ভাই এটা? এটা আপনি 4 দাঁত বয়স চলছে ভাই। 32 প্লাস হাইট, ফার্স্ট টাইম প্রেগন্যান্ট ভাই। মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই যে গলা কম্বল, কানটা ওষার, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, সব মোটা আছে ভাই। খুবই চমৎকার। মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে। বাচ্চা 100 বিটল পাঠা আছে ভাই। বিটিং এর ভিডিও আমি করে রাখছি। এটা আপনার 2 মাসের আশেপাশে প্রেগন্যান্ট। হ্যাঁ, 2 মাসের কাছাকাছি। এর দামটা কেমন চাচ্ছেন? আজকে এটার দাম নেব আমি 23,500 টাকা। 23,500। এটা 100% বিটল পাঠাতে কিন্তু বিটিং করানো আছে। দর্শক চাইলে আমাকে নিয়ে ভিডিও দেখে শুনে নেবে ইনশাআল্লাহ, কোনো টেনশন নেই। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স হলো, ফার্স্ট টাইম প্রেগন্যান্ট, চমৎকার পার্সেন্টেজ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শহীদুল ভাই, জি ভাইজান। আর একটা চমৎকার কালারফুল ছাগল। জি ভাইজান। অনেক বড় সড়ো ছাগল। হ্যাঁ হ্যাঁ। এটা কোন জাতের? এটা আপনার তোতাপুরি জাতের ভাইজান। তোতাপুরি। জি। বয়সে কেমন? একবার বাচ্চা দিছে। জি। এই যে মাত্র 2 দাঁত। 31 প্লাস 32 এর কাছাকাছি হাইট। হ্যাঁ, মাত্র 2 দাঁত। একবার বাচ্চা যে দ্বিতীয় মতন গাভিন হয়েছে। প্রেগন্যান্ট কত চলছে? আপনার 100% তোতাপুরি পাঠাতে বিটিং করা হয়েছে। প্রেগন্যান্টের বয়স আপনি 2 মাসের আশেপাশে। 2 মাসের আশেপাশে 100% তোতাপুরি পাঠাতে বিটিং করা আছে। ভিডিও দর্শক দেখে শুনে নেবে, কোনো টেনশন নাই। 100% কালারফুল তোতাপুরি পাঠাতে বিটিং করা আছে। কান পাঁচ ফিটনেস দেখতে হবে, হাড়ে মোটা কিন্তু পাগুলো মোটা মোটা। এর দামটা কেমন চাচ্ছেন? এটা আপনার 22,500। 22,500। প্রিয় দর্শক, যারা বাঘা তোতাপুরি জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটি একবার বাচ্চা দিয়েছে, মাত্র 2 দাঁত বয়স এবং 32 এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। মহিষ নিয়ে আসছেন? জি ভাইজান। মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস ভাই দেখার মতো, খুবই সুন্দর ভাই। এটা কোন জাতের ভাই? এটা আপনি শিরোহী জাতের। শিরোহী। হ্যাঁ হ্যাঁ। শিরোহী ক্রস, তবে শিং কিন্তু পুরো মহিষের মতো। হ্যাঁ, একবার সেই সুন্দর মহিষের মতো। দেখেন কত সুন্দর হয়েছে। ফিটনেস মানে কি, হাড়ে মোটা দেখছেন কত হাড়ে মোটা। বয়স কেমন চলছে ভাই? এটা আপনার এই যে 4 দাঁত বয়স, নতুন 4 দাঁত। 31 প্লাস হাইট। একবারই বাচ্চা দিছে। প্রেগন্যান্ট কত চলছে? এটা আপনি 2 মাসের আশেপাশে, 1.5 মাস পার হয়েছে। প্রেগন্যান্ট চলছে 2 মাসের কাছাকাছি। সেই শক্তিশালী ভাই, দেখেন কলাবান মানে কি সেই বান। দুধ এখন তেমন নাই ভাই, বুঝলেন? ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, দুধ ঘনত্ব হয়ে গেছে। আর প্রেগন্যান্ট টিকলে পরে দুধ ঘনত্ব হয়ে যাবে। এটাই কিন্তু স্বাভাবিক। এর দামটা কেমন চাচ্ছেন ভাই? এটা ভাই আপনার 23,500 পড়বে। 23,500। সেনাটা দেখাই দেন। সেইটাই আনকমন জিনিস ভাই, আনকমন জিনিস। প্রিয় দর্শক, যারা শিরোহী ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে 31 এর কাছাকাছি হাইট, 4 দাঁত বয়স, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেটা একটা দেখার মতো ছাগল ভাই। খুব সুন্দর ভাইজান। কান পাঁচ ফিটনেস, খয়েরি এবং সাদা, চমৎকার প্রিন্ট। এটা কোন জাতের ভাই? এটা আপনার বিটলের ভাই। বিটল ক্রস। বয়স কেমন তো সেটার? এই যে দেখা দেবো প্রথম ভরা। জি। 4 দাঁত বয়স। 4 দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগন্যান্ট। এটা গাভিন শিওর হবে। 30 ইঞ্চি হাইট। এই যে কানটা কিন্তু ওষার, মাথা বাদ, শিং পিছনে, গলা কম্বল, আমপাতা কান, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা। সেনাটা সেই খুবই চমৎকার। এই যে অনেকটা আছে দিচ্ছি। জি। হ্যাঁ হ্যাঁ, 3 মাস প্লাস প্রেগন্যান্ট। ফ্যান গ্যারান্টি? হ্যাঁ, গ্যারান্টি। এটা লিখিত গ্যারান্টি থাকবে অফিশিয়াল ভাবে। এর দামটা কেমন চাচ্ছেন? এটা আপনার দাম চাইলে তো 20-22 চাওয়া, ওইভাবে না। এটা 18,500 পড়বে। 18,500 প্রেগন্যান্ট শিওর। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগন্যান্ট এবং 30 প্লাস, 30-এর উপরে হাইট আছে, চমৎকার ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করতে পারেন, কানেকশন নিতে পারেন। আর একটা চমৎকার কালারফুল ছাগল। জি ভাইজান। মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো, লেজটা কিন্তু অনেক বড়। হ্যাঁ জি জি। কানগুলো বড় বড়, মাথা বা শিং পিছনে মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার খুবই চমৎকার এবং পাগুলো মোটা মোটা। এটা কোন জাতের ভাই? এটা শিরোহির ভাই, বুঝলেন? শিরোহী। বয়স কেমন চলছে এটার? এটা আপনার এখনো দাঁত হয় নাই। দাঁতে নেই? না, দাঁতে নেই, 0 দাঁত। 30 ইঞ্চি হাইট, 0 দাঁতে কিন্তু আপনার 30 প্রেগন্যান্ট হয়ে গেছে, 0 দাঁতে প্রেগন্যান্ট হয়ে গেছে। ফার্স্ট টাইম প্রেগন্যান্ট। হ্যাঁ, বাচ্চা দিতে দিতে দাঁতে যাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। প্রেগন্যান্ট কতদিন চলছে? মানে 1 মাস
প্লাস 1.5 মাসের আসছে বস। পাটা তো 100% দেয়া 100 শিরোই পটে 10 হয়ে যাবে। এটা দামটা কেমন আসবে? এটা পড়বে আপনি 15,500। 15,500 500। এটা কিন্তু অনেক সাশ্রয় কিন্তু। হ্যাঁ অনেক সুন্দর কালারফুল, আর কালারফুল চালতে সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা আসবে, আর সেই বাচ্চার ডিমান্ড বেশি, কালার আলাদা ডিমান্ড আছে। প্রিয় দর্শক, যারা শিরোহী ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতেই নেই কিন্তু 30 ইঞ্চি হাইট, ফার্স্ট টাইম প্রেগনেন্ট চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আর একটা অপরূপ সুন্দর ছাগল। জি ভাইজান। খাসি। হ্যাঁ এটা খাসি। এটা কোন জাতের? এটা আপনার তোতাপুরি এবং বিটলের মিক্সড। তোতাপুরি বিটল মিক্স। এই যে মাথা ভাঁজ, শিং পিছনে কিন্তু আম পাতা কান, খুবই সুন্দর। এই যে গলা কম্বল, এটা খাসি, হাড়ে মোটা, খুবই চমৎকার এবং লেজটা অনেক লম্বা, অনেক লম্বা, সব দিক দিয়ে ভালো আছে। ফিটনেস বডি দেখেন, রাবাট, হ্যাঁ এত সুন্দর দেখেন, সফট। এটা বয়সটা কেমন চলছে ভাই? এটা আপনি 6 মাস প্লাস বয়স। 6 মাস প্লাস। হ্যাঁ দেখেন কত বড় হবে, 26 সালের স্পেশাল খাসি, কত বড় হবে দেখেন, অনেক বড় হবে, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, অনেক সুন্দর। খাসি যারাই সংগ্রহ করছে, পার্সেন্ট ভালো দেখে সংগ্রহ না করে সেখানে কিন্তু আপনার লাভটা হবে না। অবশ্যই এটা ভালো পার্সেন্টে ভালো পার্সেন্ট থেকে সংগ্রহ করলে তাতে ভালো কিছু সম্ভব। জি। দামটা কেমন যাচ্ছে? এটা আপনার 22,500। 22,500। অনেকেই দেখা যাচ্ছে ওই 2 মাস 2.5 মাসের বাচ্চা 20-22,000 টাকা বিক্রি, কিন্তু আমারটা কিন্তু দেখেন 6 মাস বয়স, 6 মাস পরিপূর্ণ ছাগল। হ্যাঁ জি জি পরিপূর্ণ ছাগল, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল তোতাপুরি ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, 31 এর কাছাকাছি হাইট, যারা 26 সালের জন্য খাসি সংগ্রহ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে এবার কিন্তু বাচ্চার গোডাউন নিয়ে আসছেন। হ্যাঁ খুবই সুন্দর, মাশাআল্লাহ। গলা কম্বল ভাই দেখার মতো, একবারে সেই সুন্দর। কানটা কিন্তু খুবই চমৎকার, বডি ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার, পাগুলো মোটা মোটা। এটা কোন জাতের ভাই? এটা মোটা হওয়ার কারণ আছে ভাই, বুঝলেন? এটা আপনার তোতাপুরির সাথে বিটলের ভাগ হয়েছে তো ভাই, এই জন্য আপনার হাড়ে মোটা, পাগুনের মোটা, গলা কম্বল রাইসি চলে এসেছে মানে তোতাপুরির ভাই। বাচ্চা কেমন চলছে ভাই এটার? এটা আপনার 4 দাঁত বয়স চলেছে। 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগন্যান্ট। হ্যাঁ দ্বিতীয়বার প্রেগন্যান্ট। এটা আপনার 1.5 মাস প্লাস, আপনার 100% বিটল পাঠাতে ব্রিডিং করেছে। ব্রিডিং এর ভিডিও দর্শক দেখে বোঝায়, তারপর নেবে। আগে জিনিস চিনতে হবে, তারপরে কিন্তু কানেক্ট করতে হবে। এইগুলো থেকে ভালো কিছু পাওয়ার আশা আছে ইনশাআল্লাহ, সম্ভব ভালো কিছু পাওয়া সম্ভব। জি জি। 31 এর কাছাকাছি হাইট, মাথা থেকে লেজের মাথা পর্যন্ত। তবে বানটা হবে কলাবান, বুঝলেন? কলাবান। এখন বানে দুধ নেই। এটা কিন্তু এক্সট্রা প্রিন্ট। হ্যাঁ এটা সাদার মধ্যে মেহেদি, সৌন্দর্য বর্ধনের জন্য বিশেষ করে আপনার কালারটা দেয়া। এই যে কলাবান, এখন দুধ নাই ভাই, পিগমেন্ট টিকে গেছে তো ভাই, আর পিগমেন্ট টিকলে পর দুধ শুকান, এটা স্বাভাবিক। এর দামটা কেমন চাচ্ছেন? 22,500 টাকা। 22,500 টাকা। তবে এটাই কিন্তু ফিক্সড, এখান থেকে কোনো দরদাম করার সুযোগ নেই। তারপর কেয়ারিং খরচ বিকাশ সম্পূর্ণ আমি দিতে পারি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল তোতাপুরি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দিতে পারার মতো প্রেগন্যান্ট এবং 31 এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আর একটা দেখার মতো ছাগল। হ্যাঁ ভাই, অনেক ছোট মোটো হাতি, অনেক বড় ছাগল, কালার, পার্সেন্ট, ফিটনেস মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কোন জাতের ভাই? এটা শিরোহির সঙ্গে বিটল ভাই। শিরোহী বিটল মিক্স। তবে শিরোহী ছাগলের বৈশিষ্ট্য কিন্তু ঘাড় মোচড়ানো। অনেকেই মনে করতে পারে যে ঘাড় মোচড়াচ্ছে, কোনো সমস্যা আছে কিনা, এরকম হতে পারে কিন্তু অরিজিনাল শিরোহী যেটা, এটা সমানে মোচড়াবে, মানুষ ধারণ করবে, এটা মনে কোনো রোগ। কালার, পার্সেন্ট, ফিটনেস কিন্তু দেখার মতো। বয়সটা চলছে এটার? এটা দেখাই দেবো আমি ভাই, মাত্র 2 দাঁত। মাত্র 2 দাঁত, নতুন 2 দাঁত। একবার বাচ্চা দিয়েছে না, প্রথমবারই গাবিন। এটা 32 প্লাস, 33 প্রথমবারই গাবিন। তাহলে কত বড় হবে হিসাব করেন, ধারণা করেন। এখন তো বড় হওয়ার বয়স, এটাও ধারণা করেন, তাহলে প্রথমবার গাবিন, এই বয়সে 32 প্লাস হাইট আছে, মাত্র 2 দাঁত হয়েছে। তাহলে দেখেন সব দেখেন, তাহলে কত বড় হবে। এখন কত চলছে এটা ভাই? এটা আপনার 100% শিরোই পাঠাতে ব্রিডিং করা আছে ভাই, বুঝলেন? এটা আপনার প্রেগন্যান্ট 2 মাস প্লাস হয়েছে। 2 মাস প্লাস। এটা দামটা কেমন চাচ্ছেন? এটা আপনার 25,500 পড়বে ভাই। 25,500। বডি এবং পার্সেন্টেজের তুলনা করতে গেলে এটা বাচ্চার দাম হলো ভাই। প্রিয় দর্শক, যারা শিরোই বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র 2 দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগন্যান্ট, কিন্তু 33 এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জিরাফের মতো অনেক উঁচু, অনেক উঁচু লম্বা, কান, পাঁচ। এটা তোতাপুরি জাতের ভাই। হ্যাঁ তোতাপুরি, হ্যাঁ এটা নিয়তি তোতা বলে, নিয়তি তোতা। জি। গলা কম্বল কিন্তু, গলা কম্বল এবং পাঁচ আছে। হ্যাঁ সুন্দর মুখের পাঁচ আছে, খুবই চমৎকার। এবং কান, ফিটনেস ভাই হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা। এই দেখেন তোতাপুরির বৈশিষ্ট্য, সেই দেখেন কত সুন্দর। এই দেখেন পাটা কিন্তু আছে 100 তোতাপুরি। 100 তোতাপুরি। দর্শক আমাকে ভিডিও দেখে তারপর ছাগলের দাম করবে। যে নাম্বার দিয়ে থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, ওই নাম্বারে দর্শক দেখবে, বলে যে ভাই ছাগল তো ওইটা নিতে চাচ্ছি, স্ক্রিনশট পাঠায় বলবে যে ভাই ওই ছাগলটার আগে পেগমেন্টের আপনি ভিডিও পাঠানো কি। 33 ইঞ্চি হাইট ভাই। হ্যাঁ, আর তলাটা দেখা দেন। অনেকে বলে কি তোতাপুরি ছাগলের দুধ হয় না, বুঝলেন? জিনিস দেখে কিনতে হবে ভাই, বুঝলেন? এই দেখেন জিনিস দেখে কিনতে হয় না। হ্যাঁ সব তো তার দুধ হয় না, সব তো তার দুধ হয় না। দেখছেন একবারে দেখছেন কি তীর করে যাচ্ছে, এই অসাধারণ জিনিস ভাই, বুঝলেন? এর দামটা কেমন চাচ্ছেন ভাই? এটা চাইলে 30,000 চাওয়া, কিন্তু ওইভাবে না, একই দাম পড়বে 25,000। 25,000 একই দাম পড়বে 25,000। দুই সাইড কিন্তু সেম কালার। খুবই চমৎকার, ছোটখাটো একটা জিরাফ। জি।
প্রিয় দর্শক, যারা ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন নিয়মিত জাতের 33 ইঞ্চি হাইটের ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো কিন্তু ছাগলটি প্যারেন্ট এবং চমৎকার ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখনো কিনতে পারেন। আর একটা ছোটখাটো হাতি ভাই, একবারে সেই সুন্দর মাশাআল্লাহ, এবং বাচ্চার জাহাজ কিন্তু হ্যাঁ পেটের মধ্যে বাচ্চা অলরেডি দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ অবশ্যই। এটা কোন জাতের ভাই? এটা আপনার বিটলের ভাই, বুঝলেন? বিটল ক্রস। হ্যাঁ। বয়সটা কেমন চলছে ভাই? এটা আপনার মাত্র 4 দাঁত, 2 দাঁত থেকে 4 দাঁতে। 31 ইঞ্চি হাইট কম হলেও ছাগলটা কিন্তু গোল পেটের মধ্যে বাচ্চা দৌড়াদৌড়ি করছে বলেছি না? মাশাআল্লাহ, তো পেট তো বিশাল পেট। এটা পেট বড় এবং বাচ্চা অলরেডি পেটের মধ্যে দৌড়াদৌড়ি করছে, অর্থাৎ গাভিন শিওর আছে। প্রেগন্যান্ট গ্যারান্টি, দ্বিতীয়বার প্রেগন্যান্ট। এখন তলার দুধ নাই, জি, তো তলাটা ভালো আছে ভাই, বুঝলেন? দুধেরই জিনিস, হ্যাঁ তলা ভালো আছে। আপনার কলাবান কিন্তু, হ্যাঁ কলাবান কিনার ধরন ভাই দেখান, সেই সুন্দর। আসলে যে মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে বাচ্চা কিন্তু ভালো। এটা 100% বিটল পাটের ব্রিডিং করানো আছে। এটারও ভিডিও আছে আমার কাছে, প্রেগন্যান্ট গ্যারান্টি এবং ভিডিও আছে। দামটা কেমন চাচ্ছেন? এটার দাম পড়বে ভাইজান 24,500। 24,500। 100% যে পাট বিটল পাটের দেখানো আছে, যে বাচ্চা হবে আল্লাহ চাই এক বাচ্চা টাকা করবে, এক বাচ্চা লাভে থাকবে। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছে, 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো গ্যারান্টি পাচ্ছেন এবং 31-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। শহীদুল ভাই, সব শেষে আনকমন দুটো জিনিস আসছিল, মনে করলাম দর্শক দেখাই দিই। এই দুটো কিন্তু সম্পদ, কোনো দর্শক শখে যদি নিয়ে লালন পালন, শখও পূর্ণ হবে, পাশাপাশি টাকাও আসবে এখান থেকে ইনশাআল্লাহ। এটা অনেক বড় হবে, নিঃসন্দেহে বোঝা যাচ্ছে। অবশ্যই। দুটো কোনটা কোন জাতের ভাই? আপনার দুটোই বিটলের ভাই। দুটোই বিটল? দুটোই বিটলের। দুটো বয়স কেমন চলছে এখন? আপনার দুটোই এগুলো ছোট তো মেলাই দেখানো, 2 দাঁত, মাত্র 2 দাঁত করে হয়েছে। মাশাআল্লাহ। এটা কিন্তু হাইট আছে আপনার 34 ইঞ্চি। আপনার হ্যাঁ 34 ইঞ্চি হাইট আছে। এটা হাইট আছে 36 ইঞ্চি। এটা 36 ইঞ্চি হাইট আছে। এটা 34 ইঞ্চি হাইট আছে। 34 ইঞ্চি, এটা আছে 36 ইঞ্চি হাইট। লিগ্যাল হাইট পাবে এখানে 100 কিন্তু বেশি হবে, কিন্তু কম হবে না। এই ভয় করছে ভাই, বুঝলেন? এটা নাগরা বিটল আছে, কালার বিটল, দুটাই বিটল, মাথা ভাঁজ, শিং কিন্তু ফুল পিছনে কিন্তু, এই দেখেন আম পাতা কান, এই যে পাঁচ গলা কম্বল, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, সিনের ধরন এখনই ভাই। এই যে এইগুলো নিতে হবে, কোনো কিছু করতে হবে না ভাই। আর কিরমিট ডোজ, পিপের ডোজ সব আমার কোরআনে রেডি আছে, কমপ্লিট করা আছে। এটা এখন অনলি লিয়ে পুষবার দানাদার খাবার দিবে, দানাদার খাবার দিবে ইনশাআল্লাহ। ছোলা গম এইগুলো একটু ভিজা রাখলে একটু ট্যাগ বাড়ালো, হ্যাঁ এটা দিলে পরে বাস, এটা দেওয়ার পরে এগুলো দেওয়ার যত্ন করতে হবে। আর যাদের এই ছাগল সম্পর্কে ধারণা আছে, তারা কি ক্ষয় বড় করতে হবে এবং মাংস লাগাতে হবে তারা জানে, তারা কিন্তু জানে। জি। আর যারা অভিজ্ঞতা নাই, জি, তারা তো ভাই তারা জানে নেবে যে আপনার কাছে। আর যারা অভিজ্ঞতা আছে তারা আমাকে তারা অলরেডি অভিজ্ঞতা প্রাপ্ত। গলা কম্বল, মাথা ভাঁজ, শিং পিছনে, আম পাতা কান, ফিটনেস হারে মোটা, কালার পার্সেন্ট, হাইট গুলো দেখাবেন না? তারপরে আমরা আপনার একবার দেখাই দেন দর্শক। 36 ইঞ্চি হাইট আছে, একদম লিগ্যাল হাইট। দেন আমার কাছে দেন। 36 ইঞ্চি হাইট, এই যে 34 ইঞ্চি হাইট, লিগ্যাল 34 ইঞ্চি হাইট, 34 ইঞ্চি 34 ইঞ্চি আর 36 ইঞ্চি হাইট আছে দুটো, মাথা থেকে একদম পায়ের খুর পর্যন্ত পুরো দেহ অপরূপ সুন্দর। আনকমন জিনিস। এর দাম কেমন আসবে ভাই? এই দুটো ভাই চাইলে তো অনেক টাকাই চাওয়া, এই দুটোর দাম পড়বে 62,000। দুটো একসাথে 62,000? দুটো 62,000। ভেঙে নেওয়ার সুযোগ থাকবে? হ্যাঁ ভেঙে নিতে পারবে, তবে একসঙ্গে যদি কেউ পুষতে পারে সবচেয়ে ভালো। তবে যদি ভেঙে নেয় কোনো সমস্যা নেই। এইটা নেব আমি 32,000। এটা 32,000? এটা 30,000। এটা 30,000? 2,000 টাকা কম বেশি? 2,000 টাকা কম বেশি, ইঞ্চিও কিন্তু 2 ইঞ্চি ডিফারেন্স আছে। 2 ইঞ্চি ডিফারেন্স আছে। এবং এটার কালার বিটল, ওইটা নাগরা বিটল। নাগরা বিটল, জি মাশাআল্লাহ। খুব তুখার ভাই। হ্যাঁ তুখার। আমি আশাবাদী নাটোরের মধ্যে থেকে যে কয়টা খাসি ইলি আমার মনে সেরা খাসি হওয়ার কথা আমার জানা মতে। যারা নেই তাদের জন্য দোয়া থাকবে, এখান থেকে ভালো কিছু সম্ভব। জি জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা কালার বিটল এবং নাগরা বিটল জাতের, বিশেষ করে ক্রস হলো একদম মানে 100-এর কাছাকাছি, 100-এর কাছাকাছি পার্সেন্টের, দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর দুটি খাসি। এটা আছে 36 ইঞ্চি, এটা আপনার 34 ইঞ্চি, দুটো একসাথে পাচ্ছেন মাত্র 62,000। এখানে ভেঙে নেওয়ার সুযোগও থাকছে। যারা বিশেষ করে 26 সালের জন্য খাসি সংগ্রহ করছেন বা পুষবেন বলে আশা করছেন, তাদের জন্য কিন্তু একদম রেডি খাসি বলা যায়। এখন শুধু দামদার খাবার দিলে এটা কিন্তু শুধু হাইট ওয়েটটা বাড়তে থাকবে। চমৎকার দুটি খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। সদুল ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার যে চমৎকার কালেকশন, এরকম কালেকশন আরও দেবেন এই আশা রেখে ইনশাআল্লাহ বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শহীদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।